নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আজ আপনাদের সামনে একটা নতুন হেলথ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো গরমকালে জ্বর, সর্দি, কাশিতে কোন হোমিওপ্যাথিক ওষুধ সবথেকে বেশি কার্যকারী। তবে তার আগে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকে জানাই আমার আন্তরিক কৃতজ্ঞতা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শীতকাল চলে গেছে, সামনে আসছে গরমকাল। এখন তাপমাত্রা কম, এর কিছুদিন পরে তাপমাত্রা আরও বাড়বে। তখন দেখা দেবে আমাদের মধ্যে নানা রকম শারীরিক সমস্যা। গরমকালে জ্বর, সর্দি, কাশি একটা কমন রোগ। এই রোগে কষ্ট পায়নি এমন লোক খুঁজে পাওয়া খুব মুশকিল। এই গরমকালে প্রত্যেকেই একটু গরমে অনিয়ম করে ফেলে, যেমন ঠান্ডা জল খাওয়া, এসি রুমে থাকা, রোদে দীর্ঘক্ষণ ঘুরে বেড়ানো ইত্যাদি নানা রকম অনিয়ম কাজের প্রয়োজনে করতে হয় বা করে ফেলে। তখন সৃষ্টি হয় নানা রকম শারীরিক সমস্যা, যেমন সর্দি, তার সঙ্গে থাকে নাকবন্ধ, মাথা ভার, গায়ে জ্বর থাকে, কখনো কম থাকে, কখনো বেশি থাকে। অনেক সময় সমস্ত গা হাত পা কামড়ায়, যন্ত্রণা করে, অস্থির মতো হয়ে ওঠে। কখনো শীত লাগে, কখনো গরম লাগে। সঙ্গে থাকে গলা ব্যথা, কোনো কিছু খাওয়া যায় না, গলার মধ্যে ব্যথা করতে থাকে, ঢোক গিলতে গেলে কষ্ট হয়, হাঁচি লাগে, সঙ্গে কাশিও থাকে। এই সমস্ত উপসর্গ গরমকালে ঠান্ডা গরম লাগলে প্রায় প্রত্যেক মানুষের মধ্যে দেখা যায়। তবে হোমিওপ্যাথিক ওষুধ খেলে এই জ্বর, সর্দি, কাশি থেকে খুব সহজেই সুস্থ লাভ করা যায়। এই জ্বর, সর্দি, কাশিতে যে সমস্ত হোমিওপ্যাথিক ওষুধ সবথেকে বেশি কার্যকারী সেগুলো হলো ব্রানিয়া, রাস্টক্স, জেলসিমিয়াম, আর্সেনিক অ্যালবাম, অ্যামোনকার্ব, সাম্বুকাস নাইগ্রা ইত্যাদি। তবে এই সমস্ত মেডিসিনগুলো সবসময় প্রয়োগ করতে হয় লোকের লক্ষণ অনুপাতে। লক্ষণ অনুসারে যদি হোমিওপ্যাথিক ওষুধ এই সমস্ত জ্বর, সর্দি, কাশিতে প্রয়োগ করা হয় তাহলে খুব সহজেই সে আরোগ্য লাভ করবে। সুতরাং জ্বর, সর্দি, কাশি হলে কোনো চিন্তা করার কারণ নেই। হোমিওপ্যাথিক ওষুধেই এই জ্বর, সর্দি, কাশি গরমকালে সহজে নিরাময়যোগ্য বা নিরাময় করা সম্ভব। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন, এবং এরকম আরও হেলথ বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেল ডক্টর তরুণ মণ্ডল চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখুন। যখন আমার তরফ থেকে কোনো নতুন ভিডিও দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন,